প্রথম শোক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বনের ছায়াতে যে পথটি ছিল সে আজ ঘাসে ঢাকা সেই নির্জনে হঠাৎ পেছন থেকে কে বলে উঠল আমাকে চিনতে পারো না আমি বললেন মনে পড়ছে কিন্তু কিন্তু ঠিক নাম করতে পারছি না সে বললে আমি তোমার সেই অনেক কালের সেই পঁচিশ বছর বয়সের শোক তার চোখের কোণে একটু ছলছলে আভা দেখা দিলে যেন দিঘির জলে চাঁদের রেখা অবাক হয়ে দাঁড়িয়ে রইলেম বললেম সেদিন তোমাকে শ্রাবণের মেঘের মতো কালো দেখেছি আজ যে দেখি আশ্বিনের সোনার প্রতিমা সেদিনকার সব চোখের জল কি হারিয়ে ফেলেছ কোনো কথাটি না বলে সে একটু হাসলে বুঝলেন সবটুকু রয়ে গেছে ওই ওই হাসিতে বর্ষার মেঘ শরতের শিউলি ফুলের হাসি শিখে নিয়েছে আমি জিজ্ঞাসা করলাম আমার সেই পঁচিশ বছরের যৌবনকে কি আজও তোমার কাছে রেখে দিয়েছো সে বললে এই দেখো না আমার গলার হার দেখলেম সেদিনকার বসন্তের মালার একটি পাপড়িও খসেনি আমি বললাম আমার আর তো সব জীর্ণ হয়ে গেল কিন্তু তোমার গলায় আমার সেই পঁচিশ বছরের যৌবন আজও তো ম্লান হয়নি আস্তে আস্তে সেই মালাটি নিয়ে সে আমার গলায় পড়িয়ে দিলে বললে মনে আছে সেদিন বলেছিলে তুমি সান্ত্বনা চাও না তুমি ওকেই চাও লজ্জিত হয়ে বললেন কিন্তু তারপরে অনেক দিন হয়ে গেল কখন ভুলে গেলেন সে বললে যে অন্তর্যামের বর তিনি তো ভুলেননি আমি সেই অবধি ছায়া তলে গোপনে বসে আছি আমাকে বরণ করে নাও আমি তার হাতখানি আমার হাতে তুলে নিয়ে বললেন কি তোমার অপরূপ মূর্তি সে বললে যা ছিল শোক আজ তাই হয়েছে শান্তি